নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তা অনেকদিন পরেই ভিডিওটা করলাম। তা আমার ঘরে এখন কি চলছে, কিভাবে আমি আমার পাখিগুলোকে রেডি করছি, সমস্ত ডিটেলস ইনফরমেশান আজকে ভিডিওটার মধ্যে দেবো। আর কি কি রেডি পাখি সেল আছে সেগুলো তোমাদের বলবো। তা প্রথমে বলে রাখি যে যারা যারা চ্যানেলে প্রথম এসছো, তা আগের ভিডিও যারা দেখোনি তাদের বলছি, অক্সানা ব্লগ একটা হচ্ছে ফেসবুক পেজ আছে আমার, তোমরা যদি পারো একটুখানি ফলো করো, কারণ হচ্ছে ওইখানে আমার নতুন নতুন সব সেকশানে ভিডিও আমি ছাড়ি। তা অক্সানা ব্লগ বলে যে পেজটা আছে ফেসবুকে, সেটা তুমি সার্চ করলে পেয়ে যাবে। অক্সানা ব্লগটা একটুখানি ফলো করে নিও। আর হচ্ছে আজকে আমি দেখাবো যে আমার ঘরে কী কী পাখির সেল আছে এবং হচ্ছে আমি পাখিগুলোকে কীভাবে মেনটেন করছি সেগুলো দেখো। প্রথমে কী কী পাখি সেল আছে সেগুলো আগে দেখাই, তারপরে হচ্ছে কিভাবে আমি রেডি করলাম পাখিগুলোকে বা করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার। তা এই দেখো, প্রথমে আমার সেট আপটাকে দেখো, দেখাচ্ছি। এই 3 দিক দিয়ে প্লাস্টিক ঢাকা, এদিক দিয়ে একটু হাওয়া ফাঁকা রেখেছি, এখান দিয়ে যাতে হাওয়া যাতায়াত করতে পারে। আর হচ্ছে এদিক দিয়ে একটুখানি ফাঁকা রেখেছি, পিছন দিক দিয়ে নেট ফেলার সিস্টেম আছে বা প্লাস্টিক আছে, জোরে বৃষ্টি হলে ফেলে দিই। এরকম ঘরটাকে একটু ভেন্টিলেশন সিস্টেম রাখবে, চারদিক ব্লক আছে। এই যে আমার পাখিগুলো সমস্ত দেখতে পাচ্ছ। বর্ষাকালে পাখি একটু আনঅ্যাক্টিভ থাকে, তবে একটা জিনিস করবে যে ঘরে কিন্তু একটা লাইট লাগানোর ব্যবস্থা রাখবে। যেমন দেখো আমারও একটা লাইট লাগানো আছে। তো এরকম লাইট লাগানো থাকলে কি পাখিরা ওই চনমনে ভাবটা থাকে, কারণ অন্ধকার ঘরে পাখিরা কিন্তু একটু ঝিমিয়ে থাকে। এই যে কিছু পাখি আমি এখনও অবধি আলাদা করতে পারিনি, কারণ খাঁচার অভাবে। এখানে সমস্ত যে বাচ্চাগুলো আছে গ্রিন ফিশার, এগুলো হচ্ছে তা মোটামুটি 6 থেকে 6.5 মাস বয়স আছে, 7 মাসের মতন বয়স, এগুলো বিট করার উপযোগী। এখানে আছে পাখি, আর হচ্ছে এখানে আছে, এগুলো হচ্ছে সব 6 থেকে 7 মাসের বাচ্চা আছে, মানে বাচ্চা বলা যায় না, নিউ অ্যাডাল্ট বলা চলে। এগুলো কিন্তু সব এই বছর বিটের উপযোগী হয়েছে, এগুলো সেলের জন্য আছে। আর এবার দেখাচ্ছি হচ্ছে গোল্ডেন ফিঞ্চ। গোল্ডেন ফিঞ্চ অনেকেই খুঁজছিল, তা এগুলো হচ্ছে সব রেডি। হাটের থেকে কেউ পাখি কিনবেন না, আমি এটুকু বলে দিই, কারণ হাটের পাখি হচ্ছে যত ডিসপুট পাখি, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি। সব কালার চলে এসছে, ফুল কালার, আলাদা আলাদা ব্লাড লাইনের তোমরা পেয়ে যাবে আমার কাছ থেকে। এই দেখো সমস্ত কালার চলে এসছে, সব ইয়েলো গোল্ডেন আছে, অর্ডিনারি গোল্ডেন আছে, সব অ্যাক্টিভ পাখি। এগুলো হচ্ছে সব ভ্যাকসিনেশন কমপ্লিট। ভ্যাকসিনেশন বলতে রনিবেটের কোর্স, তারপরে হচ্ছে তোমার স্ক্যাটের কোর্স, এগুলো সমস্ত কিছু কমপ্লিট করা আছে। এগুলো সব সেলের জন্য আছে। দেখো কালার দেখো কেমন লাগলো পাখিগুলোকে, একটুখানি কমেন্ট করে জানাবে তোমরা। তা ফুল অ্যাক্টিভ, এরকম বড় কাঁচা 4x2 কেজের মধ্যে রাখা আছে, ফ্লাইং করা, যাতে ফ্লাইংটা ভালো পায়। এই পাখিগুলো সব সেলে আছে। সেলের জন্য কেউ যদি নিতে চাও তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। ফুল কালার চলে এসছে একদম, এগুলো বয়স 8 থেকে 9 মাস বয়স আছে, একদম নিউ অ্যাডাল্ট। দেখেছো কালার, দেখেছো একদম মানে E1 কোয়ালিটি, একদম অ্যাক্টিভ পাখি। ডিওয়ার্মিং, রনিভেটের কোর্স, ক্যাটের কোর্স, এই সমস্ত কিছু করা আছে। এবার আমি বলবো যে কিভাবে আমি আমার পাখিগুলোকে রেডি করছি। তা প্রথমে বলে রাখি যে পাখি কিন্তু আমার সব ডিওয়ার্মিং করা হয়ে গেছে, মানে একটা ফার্স্ট ডিওয়ার্মিং করা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ একটা লুটিনা ফিশার অফলাইনের সাথে একটা ব্লুটুথ জোড়া দেওয়া আছে। এই যে ব্লু ফিশার যেটা দেখতে পাচ্ছ, স্প্লিট ইনো, স্প্লিট অফলাইন প্লাস হচ্ছে ব্লুটুথ, কনফার্ম ব্লুটুথ, আর ওর সাথে আছে একটা লুটিনা ফিশার অফলাইন। খুব ভালো বন্ডিং হয়ে গেছে এটার মধ্যে। তার ডিওয়ার্মিং আমি প্রথমে যেটা করেছি, পাইপার জিন দিয়ে ডিওয়ার্মিং করিয়েছি। পাইপার জিনটা হচ্ছে খুবই ভালো মেডিসিন, জলের মধ্যে গুলে যায়। তা ওইটা করানোর পর লিভারের ওষুধ আমি 3-4 দিন করালাম। করানোর পর এবার হচ্ছে 2 সপ্তাহ পরে আমি আবার আরেকটা ডিওয়ার্মিং করাবো। ভিটামিন ক্যালসিয়াম এখনও আমি শুরু করিনি, কেননা ভিটামিন ক্যালসিয়াম দেওয়ার সঙ্গে সঙ্গে পাখি কিন্তু হিটে চলে আসে, মানে গরম হয়ে যায়। তো আরেকবার আমি ডিওয়ার্মিং করাবো 2 সপ্তাহ পর। ডিওয়ার্মিং করানোর পর আবার আমি মাল্টিভিটামিন ক্যালসিয়াম পরপর টানা আমি দিতে থাকবো, কারণ হচ্ছে মাল্টিভিটামিন ক্যালসিয়াম দিলেই কিন্তু পাখি হিটে চলে আসে। আর যখন আমি দেবো 3-4 দিন পর পর আমি দিই। এরকম লুটিনা ফিশার অফলাইনের জোড়া আছে, ফিমেলটা হচ্ছে লুটিনা ফিশার অফলাইন, আর মেলটা হচ্ছে লুটিনা ফিশার স্প্লিট অফলাইন। দেওয়ার পর মাল্টিভিটামিন ক্যালসিয়াম দেবো দিয়ে, এবার হচ্ছে আগের বছর একটু দেরিতে বক্স দিয়েছিলাম, এবছর একটু আগেই দেবো, আগস্টের ঠিক 15 থেকে 20 তারিখের মধ্যে দিয়ে দেবো। আর হচ্ছে ওই যে সামনের ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটার মধ্যে আমি সব গোল্ডেন ফিঞ্চটাকে নিয়ে যাবো। ওখানে সব সেপারেট কেস থাকবে, ওটার মধ্যে আমি সব গোল্ডেন ফিঞ্চগুলোকে নিয়ে যাবো, পেয়ার দেবো। এবার 10 জোড়া গোল্ডেন ফিঞ্চ বসাবো। গোল্ডেন ফিঞ্চের খুব ভালো রেজাল্ট,
আর এই যে এখানে বেঙ্গলি রয়েছে আমার, সব এগুলো 1.5 থেকে 2 বছর বয়স। এগুলো হচ্ছে এই বছরে বিট করানোর জন্য রাখা আছে, ফ্লাইং কেজে দেওয়া আছে। তা ওইখানে নিয়ে যাবো। আর এই ঘরটার মধ্যে হচ্ছে শুধু লাভবার্ড থাকবে, আর হচ্ছে লাভবার্ডের বাচ্চা রাখার জন্য এদিকে একটা কেজ করব, বড় বড় মানে লং কেজ, ওই 5-2 এরকম, ওর মধ্যে বাচ্চা রাখার জন্য। আগের বছরের বাচ্চা লাভবার্ডের সব বেরিয়ে গেছে প্রায়, আর 8-10 পিস বাচ্চা আছে। আর গোল্ডেন ফিঞ্চের বাচ্চা মোটামুটি 1 থেকে 150 পিস ছিল, মোটামুটি সব বেরিয়ে গেছে। আর এই যে কিছু আছে, এগুলো সেলের জন্য আছে। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। এই হচ্ছে প্রোগ্রেস। মোটামুটি হচ্ছে ব্রিডিং সিজন মোটামুটি সামনেই চলে আসছে, তো তোমরাও রেডি হয়ে যাও। কারণ হচ্ছে ব্রিডিং সিজনে এবার আমি 15 আগস্টের পর থেকেই আমি ব্রিডে বসাবো। আর এগুলো দেখতে হচ্ছে আমার ব্রিডিং পেয়ার আগের বছরের, এখানে সব ফিমেল রাখা আছে, দেখতে পাচ্ছ সব কটা ফিমেল আছে। আর ওই দিকে দেখো নিচে এগুলো সব মেল। মেল আর ফিমেল কি আলাদা রাখলে কি হয়, যে যখন ব্রিডিং সিজন আসবে সেই সময় যখন জোড়া দেবো, মানে খুব তাড়াতাড়ি ওরা জোড়া নিয়ে নেয়, অ্যাট্রাকশানটা বেশি হয়। তা এই ছিল আমার হচ্ছে এই বছরের প্রিপারেশান। মোটামুটি 15 জোড়া আমার 13 জোড়া আমার ফস্টারিং পেয়ার আছে, তার সাথে এবার ভালো পেয়ার 5 জোড়া আছে, এদের নিয়ে কাজ করা হবে। আর হচ্ছে আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। পরপর ভিডিও আসবে এবার, কারণ আমিও তো কাজবাজের মধ্যে থাকি, তো সেরকমভাবে ভিডিও করতে পারছি না। তার মধ্যে 2টো চ্যানেল আরও বাড়িয়েছি। তা ইনস্টাগ্রামেও একটা পেজ আছে অক্সানা ব্লগ বলে, তা তোমরা হচ্ছে অক্সানা ব্লগটা যে ফেসবুকে পেজ আছে সেটাতে তোমরা একটু ফলো করে দিও। ফেসবুকে গিয়ে সার্চ করলে অক্সানা ব্লগ পেয়ে যাবে। আর দরকার পড়লে আমি এই ভিডিওটার মানে ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো। তা এই আমার প্রিপারেশন তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।